আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডিজিটাল মার্টের নতুন ভিডিও আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের পিসিটা বাজেটটা খুবই কমের মধ্যে, যারা নতুন পিসি বিল্ড করতে চান বা পিসি সম্বন্ধে ওরকম একটা আইডিয়া নেই, আজকে মূলত তাদের জন্য পিসির বাজেটটা রেখেছি 20,000-এর মধ্যে। যারা পিসির বাজেট করতে চান, আপনার 20,000-এর অনেক কমের মধ্যে আজকের বাজেটটা। তো আজকের এই 20,000-এর কমের বাজেটে কি কি প্রোডাক্ট রেখেছি এবং কি কি প্রোডাক্ট আপনি পাচ্ছেন, কোনটার কতদিন ওয়ারেন্টি, কি কনফিগারেশন, সবকিছু জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার, চলুন দেখে আসি যে আজকের পিসিতে কি কি থাকছে। তো প্রথমেই আছে আপনার i5 6 জেনারেশনের প্রসেসর। আমার হাতে যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন, এটা i5 6 জেনারেশনের। এটার স্পিড হচ্ছে 3.50 গিগাহার্টজ এবং এটার আসলে সবাই আপনাদেরকে বলবে যে এগুলো প্রসেসর প্যাকেট করা ইনটেক আসে, কিন্তু আসলে এই যে 10 জেনারেশনের নিচে যে প্রসেসর, এগুলো কখনোই ইনটেক আসে না, এটা একটা ভুল ধারণা। তো ভিউয়ার্স, আমার হাতে যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন, এটা i5 6 জেনারেশনের একটা প্রসেসরটা হচ্ছে ইন্টেল i5 6 জেনারেশন, স্পিড হচ্ছে 3.50 গিগাহার্টজ। এবং অনেকেই বলবে আপনাদেরকে প্রসেসর বক্স থেকে বের করে দেখাবে ইনটেক প্রসেসর। হ্যাঁ, কিন্তু যে আসলে মূলত এগুলো কখনোই ইনটেক প্রসেসর আসে না। 10 জেনারেশন নিচে কোনো প্রসেসর আপনি কখনো ইনটেক বা নতুন পাবেন না, এগুলো সব রিকন্ডিশন আসে এবং এটার কোনো ওয়ারেন্টি থাকে না। তারপর আপনারা যদি আমাদের কাছ থেকে প্রসেসরটা পারচেস করেন, তাহলে আপনার সিকিউরিটির জন্য 10 থেকে 15 দিনের জন্য আমরা একটা সাপোর্ট আপনাকে দিব নতুন অবস্থায়। কিন্তু অনেকেই আপনাকে বলবে যে 3 বছর 2 বছর ওয়ারেন্টি, কিন্তু সেক্ষেত্রে যদি বলেও থাকে, সেটা একদমই অবৈধ কথা, মানে ভুকাস কথা, এবং এটা আপনার থেকে প্রাইস দাম বেশি নিয়ে সে আপনাকে ওয়ারেন্টিটা পিরিয়ড বাড়িয়ে দেবে। তো এই প্রসেসরটার ব্যাপারে আর কথা না বলে, যারা জানেন আগে থেকে তারা তো অবশ্যই অবগত আছেন যে এটা পুরানো রিকন্ডিশন একটি প্রোডাক্ট। আসলে মূলত প্রসেসর বেশি একটা নষ্ট হয় না, দেখা গেছে 100 প্রসেসরের মধ্যে একটা কমপ্লেন আসতেও পারে এবং নাও আসতে পারে, এজন্য প্রসেসর ওরকম একটা রিস্ক থাকে না। সেক্ষেত্রে আপনারও ওরকম রিস্ক থাকবে না। 6 জেনারেশন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পিসি বিল্ড হচ্ছে এবং এই প্রসেসরই আপনাকে কম দামের মধ্যে দিতে পারবে, কিন্তু ওগুলোর হচ্ছে আপনার দাম কিছুটা, স্পিড কিছুটা কম থাকে, 2.90 3.20। তো সেক্ষেত্রে আপনার দাম, আমাদের যেটার স্পিড 3.50, আপনি বিল্ড করতে চাইলে এখান থেকে আপনি চেক আপ করে তারপর হচ্ছে এই প্রসেসরটি ক্রয় করবেন। প্রসেসর ব্যাপারে অনেক কিছু বলে ফেললাম। তো এবার আসি মাদারবোর্ডে। মাদারবোর্ড হচ্ছে হুয়ানজির কোরিয়ান একটি মাদারবোর্ড। আমার হাতে দেখতেই পাচ্ছেন, এটা কোরিয়ান ইন্টেল সাপোর্টেড একটি মাদারবোর্ড। এটার ডায়াগ্রামটা পিছনে দেওয়া আছে। এখানে আপনি 2টা র্যামের স্লট পাবেন, 2টা র্যাম লাগাতে পারবেন, জিপিইউ লাগানোর স্লট আছে। আপনি এটা থেকে গ্রাফিক্সের কাজ করতে চাইলে আপনি পরে এখানে একটা গ্রাফিক্স কার্ডও ইউজ করতে পারবেন। ভিজিএ এবং এইচডিএমআই 2টা পোর্টই এটাতে ভিজিএ আউটপুটের জন্য দেয়া আছে। এবং এটার ওয়ারেন্টি আপনারা পাবেন অফিসিয়ালি 3 বছর পর্যন্ত। 3 বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি পিরিয়ডটা থাকবে। প্রসেসর ওয়ারেন্টি না থাকলেও মাদারবোর্ডের ওয়ারেন্টি আপনি 3 বছর পাচ্ছেন। এবং এর সাথে আছে আমাদের এই প্যাকেজে আজকে কিংস্পেকের 4GB 2666 মেগাহার্টজের একটি র্যাম। এটারও ওয়ারেন্টি বলা যায় বা গ্যারান্টি বলা যায়, কারণ গ্যারান্টি বলা মূলত ভালো, এই প্রোডাক্টগুলো কোম্পানির সাথে সাথে চেঞ্জ করে দেয়, তো সেক্ষেত্রে আমরা গ্যারান্টিও বলতে পারি। তো এটা আপনার থাকছে 4GB DDR4 এর 2666 মেগাহার্টজ। এবং এর সাথে আরও রেখেছি এই সেম ব্র্যান্ডের, যেহেতু এই প্রোডাক্টগুলো গ্যারান্টি প্রোভাইড করে কোম্পানি, সেক্ষেত্রে এটা 128GB একটা এসএসডি রেখেছি আমি কিংস্পেকের। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই এসএসডিটার আপনি ম্যাক্স স্পিড পাবেন হচ্ছে 570 মেগাবাইট পার সেকেন্ড এবং মিনিমাম স্পিড পাবেন 480 মেগাবাইট পার সেকেন্ড, মানে 480-র নিচে আর আপনার এটার স্পিড নামবে না, এটার জন্য এটাকে মিনিমাম স্পিড বলা হয়। এবং এটারও অফিসিয়াল ওয়ারেন্টি 3 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এর সাথে আরও লাগবে আপনার একটা ছোট ফ্যান। এটা হচ্ছে একটা কুলিং ফ্যান, আপনার প্রসেসরের উপরে থাকে। এই প্রসেসরটা যখন আপনি মাদারবোর্ডে বিল্ড করবেন, তখন এর উপরে একটা ফ্যান দরকার হবে প্রসেসরটা ঠান্ডা রাখার জন্য। সেক্ষেত্রে আমরা ইন্টেলের অরিজিনাল একটা ফ্যান রেখেছি এই প্যাকেজের সাথে। এবং সর্বশেষ, আজকের এই শর্ট প্যাকেজের সর্বশেষ আপনাদের একটা কেচিং দেখাচ্ছি। ম্যাক্স গ্রিনের একটা কেচিং আছে আমার পাশে। এটা অফিসিয়াল এটা একটা পাওয়ার সাপ্লাই সহ কেচিং। পিছনে পাওয়ার সাপ্লাই আছে, এই যে দেখা যায়।
কেচিং এর তো আসলে আপনারা জানেন যে মূলত ওয়ারেন্টি হয় না, কিন্তু আপনারা পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি পাবেন 2 বছর। 2 বছর পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি থাকবে, এবং আপনার পিছনে ফ্যান দেওয়া আছে একটা এখানে ছোট, আপনি চাইলে আরো 2টা ফ্যান এদিকে অ্যাড করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের পিসিটা মূলত যারা নতুন পিসি বিল্ড করতে চান বা আপাতত কম্পিউটার সম্পর্কে জানতে চান বা কম্পিউটার চালানো শিখতে চান, এবং অফিসিয়াল কেউ যদি অফিসিয়ালি কোনো কাজ করেন, যেমন এক্সেল, ওয়ার্ড বা ছোট ছোট যে কাজগুলো আছে, এবং আপনি যদি এটা দিয়ে গ্রাফিক্সের কোনো কাজ করতে চান বা ভিডিও এডিটিং এর বা কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আমি যে প্যাকেজ রেখেছি এর সাথে আরেকটা আপনাকে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে, 2 GB একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে। তো এখন যে বাজেট, তার থেকে আপনার দেখা গেছে 5,000 থেকে 6,000 টাকা বেড়ে যাবে। কিন্তু প্রাথমিক অবস্থায় যারা কাজ করেন তাদের জন্য এটা খুব বেস্ট এবং পারফেক্ট একটা পিসি। এবং আপনারা দেখবেন যে আমি যে প্রোডাক্টগুলো বলছি এগুলা আপনার কম প্রাইসের মধ্যে অনেকে আপনাদেরকে দেখবেন যে বিভিন্ন অন্য কোনো ভিডিওতে দেখবেন যে আরো কম দামে দিচ্ছে, কিন্তু আসলে কম দামে দেওয়ার উদ্দেশ্য এই না যে আপনাকে মানে প্রোডাক্ট ভালো দিয়ে কম দামে দিচ্ছে। আসলে মূলত ওরা ওদের মতো করে তখন প্রোডাক্ট দিবে যদি কম দামে পান। সেক্ষেত্রে আমি যে প্রসেসর স্পিড বলছি 3.50 আমার প্রসেসরের স্পিড, কিন্তু ওইখানে আপনার 2.90 গিগাহার্টজের স্পিড দিলে আপনার অনেক দাম কমে আসবে। আবার 6 জেনারেশনে যদি আপনি এটা দিছি আমি i5 6 জেনারেশন, আপনি যদি i3 6 জেনারেশন যান আপনার আরো 2-3 হাজার টাকা দাম কমে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে এই টোটাল প্যাকেজটা আমরা দিব হচ্ছে 17,000 টাকায় মাত্র, টোটাল 17,000 টাকায় দিব। আমরা যে এখানে যে প্রোডাক্টগুলো এখানে আপনি তারপর আপনার ইচ্ছা মতো করে আপনি যখন আমাদের কাছ থেকে বিল্ড করবেন আপনার মতো করে প্রোডাক্ট চেঞ্জ করতে পারবেন। আপনার যদি অন্য কোনো র্যাম চয়েস থাকে সেগুলো আপনি দিতে পারবেন, বা অন্য জেনারেশন i3 6 জেনারেশন নিলে এই প্যাকেজের সাথে চলবে, আপনার কোনো সমস্যা হবে না। আবার এই যে মাদারবোর্ডটা দিচ্ছি এটা NVMe সাপোর্টেড মাদারবোর্ড, সেটাতে আপনি NVMe চাইলে আমি SATA SSD রেখেছি, আপনি চাইলে NVMe ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই আমাদের সেলস পার্সনদের সাথে কথা বলে। তো বাজেট তো বলেই দিলাম। তো আজকে এই পর্যন্তই ভিডিও শেষ করে দিচ্ছি। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার আরও তথ্য জানতে চাইলে জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।